আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো ভিডিওর শুরুতে আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমি দুপুরে কি রান্না বান্না করলাম। আজকে আমি একদম সহজ রান্না করেছি। আমি রান্না করেছি ভাত, তারপরে এখানে রান্না করেছি মসুরির ডাল, আর কি আধা ভাঙা ডাল যে যাকে বলে, আর এখানে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এখানে হচ্ছে একটা ছোট মাছের চচ্চড়ি, আর করেছি ডিম ভুনা। আজকে আমি আর কি আমার ছেলে তাসিনকে আনার জন্য সকালবেলা স্কুলে গিয়েছিলাম। তো স্কুল থেকে আমি মার্কেটে গিয়েছিলাম, আর কি আমার ঘরে টুকিটাকি শপিং শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আনার জন্য মার্কেটে গিয়েছিলাম। তো বাসায় আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। বাসায় আমি যখন এসে পৌঁছাই তখন মোটামুটি 12:30 বাজে। তো আমি 12:30টার দিকে বাসায় এসেছি, আর দেখা যায় আমার মেয়ের আমিষ আসবে 1:30 বাজে। আমার হাতে মোটামুটি 1 ঘন্টার সময়। 1 ঘন্টার মধ্যে আমি তাড়াহুড়া করে কি রান্না করব। তো আমি আর কি খুবই তাড়াহুড়া করে এই রান্নাগুলো করেছি। একটু কষ্ট হয়েছে এত তাড়াহুড়া করে রান্না করতে, তারপরও রামিসা আসার আগে আর কি আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। এখন আমি রামিসাকে দিয়ে দিলাম খাবারটা, দেন আমি খেয়ে ফেলবো আমার খাবার। তো আমিও বসে পড়েছি আমার দুপুরের খাবার খাওয়ার জন্য। দেখা যায় প্রত্যেক দিন মাছ মাংস এই টাইপের খাবারগুলো খেতে খেতে না একদম বোরিং হয়ে গিয়েছি। তো অনেক দিন পরে এমন আর কি ডাল ডিম ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, তো আমার না খুবই ভালো লাগছে। আর আপনারাও দেখবেন মাঝে মাঝে এর আর কি এমন সাধারণ খাবারগুলো খেতে না খুব ভালো লাগে। আর আমি একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি সাথে, কামড় দিয়ে খাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। রামিসার বাবাও বলছিল যে আজকের খাবারটা আর কি ভালোই লাগছে খেতে। দেখা যায় সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না। তো আপনারাও আর কি মাঝে মাঝে ট্রাই করবেন মাছ মাংসের পরিবর্তে মাঝে মাঝে ডাল ডিম ভর্তা এই টাইপের খাবার খাওয়ার জন্য। আমি যখনই ডিম ভুনা করি আমি 2 পিস ডিম একসাথে খাই, আমার খুব ভালো লাগে 2 পিস ডিম দিয়ে ভাত খেতে। তো রামেসার বাবাকেও 2 পিস দিয়েছি, আমিও 2 পিস একসাথে নিয়েছি, বাচ্চাদেরকেও দিয়েছিলাম, ওরা খায়নি, ওরা 1 পিসই খেয়েছে। ওরা ডিম ভুনাটা খুব বেশি পছন্দ করে না। আমার মেয়ে তো বলে মাম্মা ডিম ভুনা একটা তরকারি হলো, কেন তুমি ডিম ভুনা করেছো, এগুলো বলে। কিন্তু আমার কাছে না মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তাহলে আমি আমার খাওয়াটা কমপ্লিট করি, এখন ক্যামেরাটা অফ করছি, পরে আবার অন করব ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমি একটা কেক বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমি কেকটা ওভেনে ঢুকিয়ে দিয়েছি। আমার বাচ্চারা কেক খেতে খুবই পছন্দ করে। আমি ওদেরকে তো সপ্তাহে 1টা থেকে 2টা কেক দেই বানিয়ে। তো ওরা সবসময় চকলেট কেকটা বেশি পছন্দ করে। আমি আবার চকলেট কেকটা আর কি নিজে বানালে খেতে পারি না, আমার ভালো লাগে না। তো আজকে আমি চকলেট কেক বানাইনি, ভ্যানিলা কেকই বানিয়েছি। কোনো একটা জিনিস যখন বানাই তখন যদি খুব সুন্দর হয় এত ভালো লাগে। এই তো আমার কেকটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ এত সুন্দর করে ফুলেছে। আমার না খুব ভালো লাগে যখন কোনো কিছু করি ওইটাতে যদি আমি সাকসেস হই, এত ভালো লাগে, আরেকদিন বানানোর আগ্রহ বাড়ে। আবার যদি কখনো বানাই সুন্দর হয় না কিংবা ভিতরে কাঁচা থাকে, তাহলে আর কি বানানোর আগ্রহটা একদম চলে যায়। আমি টেস্ট করে নিচ্ছি, একদম পারফেক্ট আমার কেকটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে বিকালবেলা, এই ভিডিওটা কয়েকদিন আগের একটা ভিডিও আমার মোবাইলে ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার খুব ভালো লাগে এই ভিডিওটা দেখতে। তো আমরা বিকেলবেলা বাড়ির সবাই মিলে পার্কে গিয়েছিলাম। তো পার্কে একটা পাহাড়ের মতো জায়গা আছে, আমরা সেই জায়গায় আর কি উঠে বসেছি। তো বাচ্চারা ওখান থেকে রেস কম্পিটিশন করছে, ওরা সবাই মিলে লাইন ধরে দাঁড়াচ্ছে, আবার একবার করে দৌড় দিচ্ছে, কে আর কি কত দূর আগে যেতে পারে। পাহাড় থেকে নামতে খুবই সহজ, কিন্তু পাহাড়ে ওঠাটা খুবই কঠিন। তো বাচ্চাদের খেলা দেখে আমরা সবাই ভাইদেরকে রিকোয়েস্ট করলাম যে আপনারা ভাইরা মিলে একটা রেস করেন, দেখি কে আগে জিতে। তো ভাইরা লাইন ধরে দাঁড়িয়েছে, যে একদম ওই যে আপনারা দূরে গাছটা দেখতে পাচ্ছেন, ভাইরা এক ধরে যাবে, ওই গাছটা ধরে আবার চলে আসবে। তো দেখি ভাইরা কি করে। আপনারা দেখতেই পেলেন ভাইদের রেস কম্পিটিশন। তো আর কি রামিসার ছোট কাকু ফার্স্ট হয়েছে, যদিও রামিসার ছোট কাকু চিটিং করেছে। আর কি যে গাছটা ছোঁয়ার কথা ছিল সেই গাছটা পর্যন্ত যায়নি, অর্ধেক রাস্তায় যেই ব্যাক করেছে। তো এ নিয়ে সব ভাইরাই করছে যে না আমরা মানি না, তোমার জিতা হবে না। তো খুব মজা লাগছে দেখতে, আপনারাও এনজয় করেন আমাদের সাথে। আর দেখা গিয়েছে কি সবাই একটু হেলদি, তো সবাই একদম হাঁপিয়ে গিয়েছে। একদম দেখেন না, এক একজন শুয়ে বসে রেস্ট নিচ্ছে। তো বাচ্চারা খুবই মজা পেয়েছে বাবা কাকুদের এই গেম দেখে।
এটা হচ্ছে রাত্রেবেলা আমরা বাসার সবাই মিলে কেএফসি খেতে গিয়েছিলাম ভিলেজিওতে। তো সবাই অপেক্ষা করছে খাবারের জন্য, আর বাচ্চারা বোতল ছোড়াছুড়ি করে খেলছে। দেখা যায় আমরা প্রতি বৃহস্পতিবার বাসা সবাই মিলে একসাথে বাইরে খেতে আসি। আর আমরা যখনই বাইরে খেতে আসি বাচ্চাদের এক নাম্বার ডিমান্ড আর কি, সবার বাচ্চাদের, যে আমরা কেএফসি খাবো, পিৎজা খাবো। এত খাবার আছে কিন্তু না, ওরা কেএফসি খাবে আর পিৎজা খাবে। ওদের এই দুইটা খাবার মানে এত কমন, তো যে প্রতি বৃহস্পতিবার মাস্ট খেতেই হবে। আবার দেখা যায় মাঝখানে ওরা বাইরে গেলে কেএফসি পিৎজা খাওয়ার জন্যই বায়না ধরে। আমরা অনেক সময় বলি যে না, আমরা একটু খাবার চেঞ্জ করে খাই, একরকম খাবার সব সময় খেতে ভালো লাগে না, কিন্তু না, বাচ্চাদের ওই একই কথা যে না তোমরা অন্য কিছু খাও, আমরা কেএফসি পিৎজা খাবো। তো বাচ্চাদের জন্য দেখা যায় আমাদেরও প্রতি সপ্তাহে বৃহস্পতিবার কেএফসি আর পিৎজা মাস্ট খেতেই হয়। আমার কাছে আর কি আমাদের ফ্যামিলির এই বন্ডিংটা খুবই ভালো লাগে আর কি। যে যতই ব্যস্ত হোক, সপ্তাহের এই বৃহস্পতিবার আর শুক্রবার এই দুইটা দিন আমরা একসাথে বসে খাই, একসাথে আর কি ঘুরতে যাই, খুবই ভালো লাগে। আর আমাদের কেএফসিটা চলে এসেছে, পিৎজাটা এখনও হয়নি, একটু দেরি হবে। তো কেএফসিটা আপার কাছে নিয়ে আসলাম সবাই মিলে, এখন বাচ্চাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। আর আমার ব্লগগুলো আপনারা যারা নিয়মিত দেখেন সবাই জানেন যে বাচ্চাদের মাঝে এই ডিস্ট্রিবিউট করার দায়িত্বটা সবসময় আমার আপা আর কি মেজোজার হাতেই থাকে। আমরা না করতে পারি না ঠিক মতো, কিন্তু আপা এত সুন্দর করে সবাইকে আর কি ভাগ করে দেয়, খুবই ভালো লাগে। আমরা করতে পারি না, আমার দেখা যায় কি আমি যাকে 2 পিস ভালো দিই ভালোই দিই, আবার যাকে দিই না, কিন্তু আপা এত সুন্দর করে ভাগ করে দেয়। যেমন সব বাচ্চারা লেগ পিসটা খুবই পছন্দ করে, তো মিলিয়ে দেয়। কাউকে যদি লেগ পিস দেয় তাহলে তাকে আবার একটা উইংস দেয়, কিংবা একটা থাই পিস দেয়, এভাবে মিলিয়ে মিলিয়ে না আপা সুন্দর করে দিতে পারে। আমি না, ওই জিনিসটা পারি না, আমিও পারি না, আমার ছোট যা পিয়াও পারে না। আমরা আপাকে হেল্প করি, যেমন একটা প্লেটের মধ্যে সব লেগ পিসগুলো বেছে দিই, যে এখানে সব লেগ পিস আছে, এখানে সব উইংস আছে, কিংবা এখানে সব সলিড যে মাংসের পিসগুলো এই পিসগুলো আছে, আপা সুন্দর করে মিলিয়ে মিলিয়ে দেয়। তো আমাদের মোটামুটি ভাগ করা শেষ, আমরা এখন খাচ্ছি, আমাদের পিৎজাটাও চলে আসবে। তো আর কি অনেকটা সময় হয়ে গিয়েছে কিন্তু পিৎজাটা আসছে না। তো রামসার বাবা বললো তাহলে আমি যেয়ে দেখে আসি কেন পিৎজাটা এত দেরি করছে। তো রামসার বাবা আর আমার মেজো ভাসুর আর কি মেজো ভাই দুজনে গিয়েছে পিৎজাটা আনার জন্য। এই তো চলে এসেছে পিৎজা নিয়ে। তাসিন, তুমি কেএফসি বেশি পছন্দ করো না পিৎজা? কেএফসি তাসিন, রামিসা ওরা কেএফসি পছন্দ করে। দিবনি কি বেশি পছন্দ করে জানো না? রামিসা কেএফসিও পছন্দ করে, পিৎজাও পছন্দ করে। দেখা যায় কতদিন রামিসা শুধু পিৎজা খায়, বলে না আমি কেএফসি খাবো না। আবার কতদিন দেখা যায় পিৎজা খেতে খেতে বিরক্ত হয়ে যায়, বলে আমি কেএফসি খাবো, পিৎজা খাবো না। আর রামিসা খুব বেশি খেতে পারে না, অল্প অল্প করেই খায়। তো আমরা আমাদের পিৎজাটা এখন খাচ্ছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ যারা কষ্ট করে আমার আর কি বক শুনলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা। যদি আমার চ্যানেলটা কিংবা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটাকে প্রেস করে দিবেন যাতে আমি যখনই ভিডিও আপলোড দিই সর্বপ্রথম পৌঁছে যায় আপনার মোবাইলে। তো আজকের মতো আমি আমার বাগানে শেষ করি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সালাম দাও বাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। টুনা পাখিটা হাসছো কেন? এটা সেই জন্য, হ্যাঁ এটা বলে ছোট হয়েছে না তাই। হ্যাঁ